তো আজকে আমরা কঙ্কা ফ্রিজের কথা কঙ্কার সর্বদা ডিসকাউন্ট থাকবে 21%, 21%। হ্যাঁ, যেটা আমাদের এর আগে কোনো ভিডিওতে 21% আমরা দেইনি। আর প্রত্যেকটা ফ্রিজে ডোর অ্যালার্ম দেওয়া থাকবে, ডোর অ্যালার্ম। এটা খুবই ডোর অ্যালার্ম, হ্যাঁ, এই যে ডোর অ্যালার্ম দেওয়া আছে, এই যে ডোর অ্যালার্ম, নরমালি ডিপে ডোর অ্যালার্ম। আর থাকবে প্রত্যেক ফ্রিজে থাকবে আমাদের এখানে যে অ্যাক্টিভেটেড কার্বন দেওয়া থাকবে। অ্যাক্টিভেটেড কার্বন কাজ হলো আপনার যেটা আয়নদের কাজ করে, ব্যাকটেরিয়া দূর করে। আপনার কম্প্রেসর 10 বছর গ্যারান্টি, হ্যাঁ, কম্প্রেসর 10 বছর, যন্ত্রাংশ আদার্স 3 বছর, আপনার সেলস সার্ভিস 5 বছর, আর 1 বছরের ভিতরে সবকিছু ফ্রি। বাণিজ্যিক কমার্শিয়াল 1 বছর। যে সর্বনিম্ন 20টা শেয়ার করবে তার জন্য একটা গিফট থাকবে। ওকে, ঠিক আছে। ফ্রিজ কিনুক আর না কিনুক, প্রোডাক্ট কিনুক আর না কিনুক, যা শেয়ার করলে মিনিমাম 20টা শেয়ার করে একটা গিফট থাকবে। ঠিক আছে। এই 1 টন 1.5 টন 2 টন এসিগুলো নেয় আমাদের থেকে। আমরা এখন দিতেছি আমরা 15% ডিসকাউন্ট অ্যান্ড ফিটিং ফ্রি সারা বাংলাদেশ। তখনই আপনার গিরি এসি প্রয়োজন হবে যে আমাকে একটা ফোন দিবেন, ফোন দিয়ে আপনি কয়েক জায়গাতে রেট নিয়ে আমাকে বলবেন যে ভাই এই রেট পাইছি, আরো কম রাখা যায় না, আমরা দেখুন আরো কম রাখতে পারবো। মাদ্রাসা মসজিদের ক্ষেত্রে সেই ক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আমরা পাইকারি মূল্যে দিয়ে দিব। পাইকারি মূল্যে যদি কেউ কঙ্কার টিভি চায়, ওটা তো 21% ডিসকাউন্ট থাকবে। তো এটা হলো আপনার একটা কঙ্কার সাইড বাই সাইড ডাবল ডোর ফ্রিজ। এটা হলো আপনার ইনপুট করা একটা ফ্রিজ, হ্যাঁ, নন ফোর্সড ডিজিটাল ডিসপ্লে এন্ড নন ফোর্সড ফ্রিজ। এটা আপনার অর্ধেক ডিপ, অর্ধেক এক সাইড নরমাল। আমাদের শোরুম হলো আপনার ঢাকা সাদাবাদ ধলপুর কমিউনিটি সেন্টার সাথে দেখবেন 4টা শপ আছে। এখানে একই জায়গায় 4টা ব্রাঞ্চ, ওয়ালটন, মার্সেল, কঙ্কা, গিরি, বিস্তা, ভীষণ, এই 4টা ব্রাঞ্চ একই জায়গায়। আমরা প্রত্যেকটা উপরে রিটেল অ্যান্ড হোলসেল করতে সারা বাংলাদেশ। ডিসপ্লে বলে শুরু করি। হ্যাঁ, শুরু করি। তো আমাদের আমি বলে দিই, কঙ্কা অ্যান্ড গিরির কিছু প্রোডাক্ট ইম্পোর্ট করা হয়, মানে বাইরে থেকে রেডিমেড আসে বাংলাদেশে। আচ্ছা, কিছু প্রোডাক্ট বাংলাদেশে উৎপাদন করা হয়, ফিটিং করা হয়। আচ্ছা, যে ফ্রিজগুলি বাইরেতে আসে কঙ্কা এবং গিরি, হ্যাঁ, ইলেকট্রোমার্ট ঢুকে আপনি যদি কোনো গিরি এসি অর্ডার করেন দেওয়া যাবে। গিরি এসি পাওয়া যায় আমাদের কাছে। আচ্ছা, কিন্তু আমরা ডিসপ্লেতে রাখি না। কেউ যদি গিরি এসি অর্ডার করে গিরি এসি দেওয়া যাবে, গিরির বড় এসিগুলি। আর ফ্রিজগুলি দেওয়া যাবে গিরির ফ্রিজ আছে, বড় সাইজগুলো দেওয়া যাবে, যদি কেউ অর্ডার করে দেওয়া যাবে। গিরির ফ্রিজ মানে গিরি নামে, যেটা হলো কঙ্কা নামে, গিরির নামে আপনি এসি পাবেন, ফ্রিজ পাবেন আমাদের থেকে। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আর আমরা এরপরে আমরা যে এখানে এসি আছে, আমরা এসি নিয়ে কথা বলবো। দেখাই দেবো। আমরা তাহলে শুরু করি আগে ফ্রিজ দিয়ে, নাকি? ফ্রিজ দিয়ে শুরু করবো, যেহেতু ফ্রিজ সামনে এখন ফ্রিজ জন্য শুরু করবো। আর যেটা আমি বললাম, যদি ইম্পোর্ট করা যে ফ্রিজগুলি, যেগুলো ইম্পোর্টেড ফ্রিজ, ওইগুলো থাকবে 15% ডিসকাউন্ট থাকবে। 15% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তো এটা হলো আপনার একটা কঙ্কার সাইড বাই সাইড ডাবল ডোর ফ্রিজ। এটা হলো আপনার ইম্পোর্ট করা একটা ফ্রিজ, হ্যাঁ, নন ফোর্সড ডিজিটাল ডিসপ্লে এন্ড নন ফোর্সড ফ্রিজ। এটা আপনার অর্ধেক ডিপ, অর্ধেক এক সাইড নরমাল, এক সাইড ডিপ। ডান পাশ হলো পুরোটা আপনার নরমাল, হ্যাঁ, 2টা এলইডি লাইট হবে এন্ড 2 বক্স হবে, হ্যাঁ, 2টা বক্স হবে। আচ্ছা, আর এর বাম পাশটা হলো আপনার পুরোটা ডিপ, আর এটা হচ্ছে পুরোটাই ডিপ। এখানেও 2টা বক্স আছে। হ্যাঁ, এখানে 2টা বক্স আছে, নরমাল ডিপও 2টা বক্স, নরমাল 2টা বক্স, হ্যাঁ, 2টা ডয়ার আছে। আর এটা হলো প্রতিটা হলো আপনার এটা হলো আপনার টেম্পারেচার গ্লাস, যেটা আপনি 150 ওয়েট কেজি বহন করতে পারবে। ওকে, এলইডি লাইটও রয়েছে না? হ্যাঁ, এলইডি লাইট আছে। আবার আপনার ডোর অ্যালার্ম দেওয়া আছে দুইটাতে। এই যে ডোর অ্যালার্ম দেওয়া আছে, যে আপনার অ্যালার্ম দিবে, দরজা যদি কোনো খোলা থাকে ডোর অ্যালার্ম মারবে। ওকে, হ্যাঁ, তারপরে নরমাল পকেট হবে, ডিপও পকেট হবে। ঠিক আছে। আর এটা কালারটা হলো একদম নেভি ব্লুর ভিতরে, একদম একটা ইউনিক একটা কালার, অনেকটা আপনার ম্যাট ফিনিশিং। হ্যাঁ, ম্যাট ফিনিশিং, হাতে আপনার বাজে। ওকে, আর এটা হলো কঙ্কা ফ্রিজ এন্ড পুরোটা টাচ ডিজিটাল ডিসপ্লে। এখান থেকে কন্ট্রোল করতে পারবে, এটা হলো 446 লিটার। জি, 446 লিটার। এর মডেল হলো KRF 646 WB। এটার এমআরপি রেট হলো আপনার 1,54,990 টাকা রেট। 1,54,990 টাকা রেট। আপনার 15% ডিসকাউন্ট না পড়বে 1,31,500 টাকা। 1,31,500 টাকা। 1,31,700 টাকা আসে, 500 টাকা, 1,31,500। এটাতে 15%, কারণ এটা ইম্পোর্ট করা ফ্রিজ। হ্যাঁ, ওকে, ঠিক আছে। আর ইম্পোর্ট চার্জ যেগুলো আছে, এগুলো সব 21% থাকবে। ঠিক আছে। হ্যাঁ, তারপর দেখো আপনার, আর এগুলো সব হলো কঙ্কা ফ্রিজ দেখাবো, যদি বাংলাদেশে ইম্পোর্ট করা হয়। আর কঙ্কা ফ্রিজের আপনার এই প্রত্যেকটা ফ্রিজের মানে ধরেন 315 ডাটা সাইজ, 315 একটা সাইজ। আচ্ছা, এটার ভিতরে 4টা মডেল হয়। 315 এর ভিতরে 4টা মডেল হবে। আচ্ছা, হ্যাঁ, যেরকম একটা ইনভার্টার প্লাস ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, ইনভার্টার, ডিজিটাল ডিসপ্লে এবং গ্লাস মিরর। এটা গ্লাস মিরর মানে এখানে পুরো আয়নার মধ্যে সিস্টেম, আমাদের দেখা যাচ্ছে ভাই। গ্লাস মিরর। আবার আরেকটা হবে আপনার মিরর ছাড়া হবে, একটা মিরর ছাড়া দেখা বুঝাচ্ছে, এটা মিরর ছাড়া, কিন্তু গ্লাস, কিন্তু মিরর ছাড়া, গ্লাস ডোর কিন্তু মিরর ছাড়া। ওকে, আবার আরেকটা হবে আপনার ইনভার্টার ছাড়া, নন ইনভার্টার কিন্তু ডিজিটাল ডিসপ্লে হবে।
ওকে, এরপর 8টা মডেল হবে ডিজিটাল ডিসপ্লে এবং নন ইনভার্টার, কোনটাই নাই, শুধু গ্লাস ডোর হবে, শুধু গ্লাস ডোর। 4টা মডেল, 4টা মডেল। আচ্ছা। তো প্রথমে বলবো এটা হলো আপনার 315 লিটার ইআইজিবি জিএম। ইআইজিবি জিএম ইতে হলো আপনার মনিটর ডিজিটাল ডিসপ্লে, আর আইতে হলো আপনার ইনভার্টার, আর জিবিতে হলো গ্লাস ডোর বোঝা, আর জিএম হলো গ্লাস মিরর। জিবিজিএম আর স্মার্ট ইনভার্টার কন্ট্রোল। হ্যাঁ, ওকে, খুলে দেন এটা। এটা হলো 50 আর প্রত্যেকটা ফ্রিজ হবে 50-50, 50-50, অর্থাৎ নরমালে 50, প্রত্যেকটা মডেল কঙ্কার প্রত্যেকটা মডেল হবে 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নরমাল। ঠিক আছে, জি। আর প্রত্যেকটা ফ্রিজে ডোর অ্যালার্ম দেওয়া থাকবে, ডোর অ্যালার্ম, এটা খুবই ডোর অ্যালার্ম। হ্যাঁ, এই যে ডোর অ্যালার্ম দেওয়া আছে, এই যে ডোর অ্যালার্ম, নরমালি ডিপে ডোর অ্যালার্ম। আর থাকবে প্রত্যেক ফ্রিজে থাকবে আমাদের এইখানে যে অ্যাক্টিভেটেড কার্বন দেওয়া থাকবে। অ্যাক্টিভেটেড কার্বন কাজ হলো আপনার যেটা আয়নাদের কাজ করে, ব্যাকটেরিয়া দূর করে। হ্যাঁ, ওই কাজটা, এই কাজটা করবে। মানে দুটো এটা আয়নাদের প্রত্যেকটা ফ্রিজ থাকবে না, ছোট বড় যেটাই সব থাকবে। এই যে অ্যাক্টিভেটেড কার্বন, যেটা আপনার খাবারের দূর আলাদা করে রাখবে এবং ব্যাকটেরিয়া দূর করবে। এবং প্রত্যেকটা ফ্রিজ আমাদের যে ডরগুলো হবে, এই ডরগুলো হেভি ডর হবে, হেভি প্লাস্টিক, প্রিমিয়াম কোয়ালিটি না, প্রিমিয়াম কোয়ালিটি। এবং এখানে আপনার হিউমিডিটি কন্ট্রোল দেওয়া আছে আপনার গ্যাস দূর হওয়ার জন্য। ওকে, 50-50 একটা ফ্রিজ। হ্যাঁ, ঠিক আছে। তবে এটা প্রাইস একটু আবার ভাই ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলে দিই, কারণ প্রত্যেকটা ফ্রিজ আমরা ওয়ারেন্টি গ্যারান্টি বলবো না, একবারে বলে দিই। আপনার 10 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি, 71% এনার্জি সেভিং। আর প্রত্যেকটা ফ্রিজ আপনার ভোল্টেজ রেঞ্জ দেওয়া থাকবে, উইথ ভোল্টেজ রেঞ্জ আপনার 125 ভোল্টেজ থেকে 165 ভোল্টেজ পর্যন্ত। আপনার কোনো ভোল্টেজ পোর্টও প্রত্যেকটা ফ্রিজে ইউজ করতে হবে না। ওকে, হ্যাঁ, কোনো ভোল্টেজ আপ ডাউন হলে ফ্রিজে কোনো সমস্যা হবে না। এটা ঠান্ডার প্রোডাক্ট দেওয়া আছে। আচ্ছা, হ্যাঁ। আর প্রত্যেকটা ফ্রিজে আপনার লক সিস্টেম আছে, চাবি দেওয়া আছে, ডাবল চাবি। হ্যাঁ, ডাবল চাবি আছে। এন্ড আপনার প্রত্যেকটা ফ্রিজে ওয়ারেন্টি কার্ড দেখা দিই। এটা আপনার প্রত্যেকটা ফ্রিজে আপনার কম্প্রেসর 10 বছর গ্যারান্টি। হ্যাঁ, কম্প্রেসর 10 বছর, যন্ত্রাংশ আদার্স পার্টস 3 বছর, আফটার সেল সার্ভিস 5 বছর, আর 1 বছর ভিতরে সবকিছু ফ্রি। এন্ড বাণিজ্যিক কমার্শিয়াল 1 বছর। ঠিক আছে। আর যে কোনো সমস্যা হলে আমাদের হেল্পলাইন নাম্বার 16649 হটলাইন, এই নাম্বার ফোন দিলে হোম সার্ভিস, বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম সার্ভিস পাবেন। ঠিক আছে। তো ভাই এটার আপনার 4টা যে ভেরিয়েন্ট, 4টা ভেরিয়েন্টের প্রাইস বলে দিন। আচ্ছা, 4টা ভেরিয়েন্ট, এখানে 2টা ভেরিয়েন্ট আছে। জি, আর 2টা ভেরিয়েন্ট বলতে, এটা হলো আপনার 315 ইআইজিবি জিএম, এটা রেট হলো আপনার 50,310 টাকা, 50,310। এটা আপনার সর্বোচ্চ 21% ডিসকাউন্ট দাম পড়ছে, সেটা আপনার 39,700 টাকা। 700 প্লাস আছে, 700 টাকা রাখবো, 39,700। ঠিক আছে। তারপর এটা সবই এক, খালি এখানে গ্লাস মিরর না। হ্যাঁ, সবই এক, ভিতরে বাইরে সবই এক, গ্লাস ডোর। এটা হ্যাঁ, ভিতরে সবই এক, এটা সেম সব, এখানে কিছু নাই। হ্যাঁ, এখানে কিছু সবই সেম, একদম সব সেম, অনলি ফর এটা গ্লাস মিরর না। আচ্ছা, এর জন্য 300 টাকা ডিফারেন্স, অনলি ফর 300 টাকা ডিফারেন্স। ওটা থেকে 300 টাকা ডিফারেন্স, 50,000 150,000 10 টাকা রেট, ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার 21% ডিসকাউন্ট দাম পড়ছে, সেটা 39,500 টাকা, 39,500 টাকা। ঠিক আছে। তারপরে যদি এর চেয়েও দাম কমে চায়, ওই যে বললাম আপনার জিবি জিএম আরো 2টা মডেল আছে, দেওয়া যাবে কেউ চাইলে। ঠিক আছে। তাহলে দেখো 282 লিটার, হ্যাঁ, 282 এখানে একটা মডেল, 2টা মডেল, 3টা মডেল আছে এখানে, 3টা মডেল আছে, একটা 4টা মডেল আছে 282 লিটারের, 4টা মডেল আছে। হ্যাঁ। তো আপনার এখন কথা হলো আপনার 282 ইনভার্টার, যেটা ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, আর প্রত্যেকটার ভিতরে ওয়ারেন্টি গ্যারান্টি আপনার সার্ভিস সব একই। হ্যাঁ, আচ্ছা, জাস্ট সাইজ ছোট বড়, এটা 50-50, প্রত্যেকটা ফ্রিজ 50-50। আচ্ছা, হ্যাঁ, এটা 282 লিটার, ভিতরে দেখবো আমরা। হ্যাঁ, ইআইজিবি দেখেন 50-50, এটা কিন্তু ইনভার্টার ফ্রিজ, এটা ইনভার্টার, হ্যাঁ, 50-50। আর প্রত্যেকটা ফ্রিজে আমরা ডোর অ্যালার্ম দেওয়া থাকবে, অ্যাক্টিভ কার্বন থাকবে, তো প্রত্যেকটা ফ্রিজে বলবো না, দেওয়া থাকবে, বলা দরকার নাই। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু এরকম অ্যাক্টিভ কার্বন, হ্যাঁ, আর ডোর অ্যালার্ম দেওয়া থাকবে। আর ভিতরের ইন্টেরিয়রটা আপনি দেখেন, এই মডেলটা এটা 100% ফুড গ্রেড প্লাস্টিক। হ্যাঁ, এটা বিল্ড আপ কোয়ালিটি কিন্তু অনেক ভালো। হ্যাঁ, আর 50-50। ওকে। আর একমাত্র কঙ্কা ফ্রিজ আপনি পাবেন যে মানে কোয়ালিটি ফুল আপনার, যেটা ফুলের স্মেল আসে অন্য ফ্রিজ হয়তো আসে না। আচ্ছা, হ্যাঁ, এন্ড এটা আপনার ওই প্রযুক্তিগুলো অত্যাধুনিক, যেটা আপনার আপনার 26 ডিগ্রি পর্যন্ত আসে, 26 ডিগ্রি। হ্যাঁ, যখন কঙ্কা ফ্রিজে আপনার -26 থাকে, তখন কেউ যদি পানি ঢালে, পানির ঢালতে বরফ হয়ে যাবে, এত ঠান্ডা হয়। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এটা হলো আপনার 282 লিটার ইআইজিবি মডেল, যে আপনার ডিজিটাল ডিসপ্লে এবং ইনভার্টার টেকনোলজি। এটা রেট হলো আপনার 47,075 টাকা, 47,075 টাকা। আফটার 21% ডিসকাউন্ট দাম আসে 37,200 টাকা, 37,200 টাকা। তারপর দেখাবো আপনার, এটা দেখাই, এটা ইনভার্টার ছাড়া,
নন ইনভার্টার ছাড়া কিন্তু দুইটা ডিসপ্লে এন্ড গ্লাস মিরর। আচ্ছা, ভিতরে তো সব সেম। সব সেম। প্রাইসটা খালি বলে দিই। এটা হলো আপনার 282 লিটার ইজিবি জিএম। ইজিবি তে আপনার বুঝাচ্ছে ডিজিটাল ডিসপ্লে, আর জিএম হলো গ্লাস মিরর। রেট হলো আপনার 45,100 টাকা, 45,100 টাকা রেট। আপনার সর্বোচ্চ 21% ডিসকাউন্ট দাম পড়বে 35,600 টাকা। 35,600 টাকা। আরেকটা কথা বলে দিই, যারা আমাদের শোরুমে এসে ফ্রিজ নিয়ে যাবে, শোরুমে এসে ফ্রিজ নেবে, তার জন্য 1% ডিসকাউন্ট থাকবে, সাথে একটা গিফট থাকবে। আচ্ছা, একটা গিফট পাবে নিশ্চিত। ঠিক আছে, গিফট পাবে, নিশ্চিত পাবে। ঠিক আছে, ওকে। তারপর দেখাবো আপনার 282 লিটার জিবি, 282 লিটার জিবি একটা মডেল, যেটা আপনার ডিজিটাল ডিসপ্লে হবে না, ইনভার্টার হবে না, শুধু গ্লাস ডোর। হ্যাঁ, গ্লাস ডোর। এটা কি সবচেয়ে কম দাম, যেগুলি ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার ছাড়া এগুলো কম দাম হয়ে থাকে। আচ্ছা, এটা প্রাইসটা বলে দেন তাহলে। এটা হলো আপনার 282 লিটার জিবি মডেল, 42,950 টাকা রেট। 42,950 টাকা রেট। 42,950 টাকা। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে না 33,900 টাকা। 33,900 টাকা। 33,900 টাকা। হ্যাঁ, ওকে। তবে এখানে 282 লিটার আছে। এটা হলো জিবিজিএম গ্লাস মিরর, 282 লিটার জিবিজিএম গ্লাস মিরর। অর্থাৎ নন ইনভার্টার, নন ডিসপ্লে, শুধুমাত্র গ্লাস ডোর এন্ড মিরর, গ্লাস মিরর। আচ্ছা, এটা হলো 43,250 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে আপনার 34,100 টাকা। 34,100 টাকা। 100 টাকা। সাথে যারা আসবে তাদের জন্য গিফট তো অবশ্যই আছে। যারা সরাসরি দোকানে ভিজিট করে প্রোডাক্ট কিনে নেবেন তাদের জন্য এক্সট্রা স্পেশাল ভালো গিফট থাকবে। আর একটা কথা, যারা শেয়ার করে রাখবে আমাদের ভিডিওটা, শেয়ার করে রাখবে, সর্বোচ্চ শেয়ারদাতা মানে যে সর্বনিম্ন 20টা শেয়ার করবে তাদের জন্য একটা গিফট থাকবে। সর্বোচ্চ মানে 20টা, নিম্ন 20টা শেয়ার করে রাখবে, নিম্ন 20 এই ভিডিও যদি শেয়ার করে রাখে, শেয়ার করে আমাকে 20টা স্ক্রিনশট দেয়, হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, তো তাদের একটা গিফট থাকবে। ওকে, ঠিক আছে। ফ্রিজ কিনুক আর না কিনুক, প্রোডাক্ট কিনুক আর না কিনুক, যা শেয়ার করলে মিনিমাম 20টা শেয়ার করে একটা গিফট থাকবে। ঠিক আছে। হ্যাঁ, তারপর দেখো আমরা 240 লিটার 240 লিটার জিবি একটা মডেল। হ্যাঁ, 240 লিটার এখন দেখে গেছে আপনার 315 আর 282 তে আপনার 4টা মডেল হয়। এই দুটো মডেল ছাড়া বাকি সম্পূর্ণ 2টা মডেল হবে। আচ্ছা, হ্যাঁ, প্রিন্ট আর গ্লাস মিরর। গ্লাস মিরর, হ্যাঁ, প্রত্যেকটা মডেল 2টা করে হবে। এটা হলো আপনার গ্লাস মিরর, হলো প্রিন্ট। আমি প্রথম গ্লাস যেটা গ্লাস মিরর বলে দিই, 240 লিটার জিবিজিএম। হ্যাঁ, এটা হলো আপনার ভিতরে দেখেন 50-50, এটা লম্বা কিন্তু 50-50, মানে আপনার পাশে কম কিন্তু অনেক লম্বা ফ্রিজ। ঠিক আছে, মোটামুটি স্পেস খারাপ না। হ্যাঁ, এটা মিডিয়াম ফ্যামিলির ফ্রিজ। আচ্ছা, সেম পাশাপাশি দুইটা ফ্রিজ রাখা আছে না ভাই? হ্যাঁ, এটা হলো গ্লাস মিরর, এটা হলো গ্রাফিক ডিজাইন। আচ্ছা, ঠিক আছে। এটার দাম হলো আপনার কোম্পানি, এটা হলো আপনার 39,425 টাকা রেট। 39,425 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে 31,100 টাকা। 31,100 টাকা। হ্যাঁ, আর এটার দাম হলো আপনার 315 লিটার জিবি, শুধু জিবি, অনলি ফর গ্রাফিক ডিজাইন গ্লাস ডোর। 240 জিবি এটা মডেল, এটা 240 লিটার। রেট হলো আপনার 39,125 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট আসবে, এটা 30,900 টাকা। 30,900 টাকা। ওকে। তারপর এটা ছোট সাইজ হলো আপনার 240 লিটার। আচ্ছা, এই 200 লিটার এখানে আছে। 200 দুইটা মডেল হয়, প্রত্যেক 2টা মডেল হবে। তো আমরা এখানে একটা ডিসপ্লে বলে দিয়েছি যে একটা গ্লাস ডোর, একটা গ্লাস মিরর। হ্যাঁ, আচ্ছা, তো এটা হলো 200 লিটার ফ্রিজ, 200 লিটার জিবি প্রিন্টের ভিতরে। এটা আমি ভিতরে ইন্টারনেট দেখানো, এটা 50-50 প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 50-50 এই যে বলছে ভাই, কিন্তু যা যা বড় ফ্রিজে থাকে ছোট ফ্রিজে তাই থাকবে। আপনার এটার স্পেসটা দেখেন, এটা হচ্ছে একটা ছোট ফ্যামিলির জন্য একটা আইডিয়াল ফ্রিজ। ঠিক আছে, 240 মিডিয়াম বলতে পারেন, এটা ছোট বলতে পারেন না। কঙ্কা আটটা গুণ হলো জানেন, অন্যান্য কোম্পানিতে আপনার গ্রোথ ভলিউম থাকে, নেট ভলিউম থাকে, আর কঙ্কা ফ্রিজ সবই নেট ভলিউম, মানে যেটা অরিজিনাল ওইটাই 240 পাবেন, এটাই পাবেন 50-50 হওয়ার কারণে। ওকে, 50-50 হওয়ার কারণে স্পেসটা ভালো পাওয়া যায়। 240 জিবি মডেল, দাম হলো 36,145 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দিয়ে দাম আসবে 28,500 টাকা। 28,500 টাকা। 500 টাকা। তারপর দেখো 180 লিটার। 180, এটা ছোট ফ্রিজ না ভাই? এটা ছোট ফ্রিজ, এটা ছোট আরেকটা আছে, এটা হলো 180 লিটার। এটার ভিতরে আপনার প্রিন্ট এবং গ্লাস দুইটা হবে। আচ্ছা, তো আমরা শুধু প্রিন্টটা দেখাইতেছি, উপরে ডিপ আর নিচে নরমাল। হ্যাঁ, 50-50 সেম, সবগুলি সেম। হ্যাঁ, খালি সাইজ ছোট বড়, সাইজ আর ছোট বড় দেখেন। এগুলার প্লাস্টিকের মান কিন্তু অনেক হেভি। হ্যাঁ, ঠিক আছে, আর গ্যাসকেট গুলো বলি খুব ভালো মানের গ্যাসকেট। ওকে, খুবই হেভি। তো এটা হলো আপনার 180 লিটার জিবি মডেল। রেট হলো আপনার 33,470 টাকা রেট। 33,470 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দেওয়া আসবে 26,400 টাকা। 26,400 টাকা। 400 টাকা। তারপর দেখো এটা হলো আপনার সবচেয়ে ছোট সাইজ, যারা একদম ছোট ফ্যামিলি তাদের জন্য ছোট সাইজ। কত লিটার ভাই? 165 লিটার।
165 165 দুইটা 165 একটা গ্লাস মিরর, একটা গ্লাস মিরর ছাড়া। আচ্ছা, এটা প্রিন্টের মধ্যে? হ্যাঁ, এটা প্রিন্ট আর এটা হলো গ্লাস মিরর। একদম ছোট ফ্রিজ। দুইটা যেটা বলে দিই, এটা জিবি আর জিবি জিএম। যেটা আপনার জিবি জিএম এর দাম হলো 32,085 টাকা রেট। এটা আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে আপনার 25,300 টাকা। 25,300 টাকা। আর এটা কত? এটা হলো আপনার 31,785 টাকা রেট। 31,785 টাকা রেট। আপনার ডিসকাউন্ট দাম পড়তেছে এটা 25,100। 25,300, 25,100, 200 টাকা ডিফারেন্স। 200 টাকা ডিফারেন্স গ্লাস মিরর খাওয়ার কারণে। আচ্ছা। তারপর আমরা কথা বলবো যেটা হলো ডিপ নিয়ে। কঙ্কা ডিপের কিছু কিছু গুণ আছে যা অন্য কোম্পানির ফ্রিজে নাই। আচ্ছা, এমন গুণ আছে অন্য কোম্পানির ফ্রিজে নাই। ওকে, এটা সব টেম্পারেচার গ্লাস, উপর টেম্পার গ্লাস, আবার ভিতরে কিন্তু গ্লাস, ভিতরে স্যালাড গ্লাস। হ্যাঁ, স্যালাড গ্লাস আছে, স্যালাড গ্লাস দেওয়া আছে। আমরা চাইলে ভিতরে গ্লাস করে রাখতে পারবেন। টেম্পারেচার গ্লাস আছে, ভিতরে গ্লাস আছে এবং লাইট সিস্টেম দেওয়া আছে। এইগুলো আপনার উপরে টেম্পারেচার গ্লাস, ভিতরে গ্লাস। আর এটা হলো আপনার হাইড্রোলিক দরজা। ও আচ্ছা, এটা কিন্তু একটা ভালো ফিচার। হ্যাঁ, ঠিক আছে, আমি আবার দেখাই ভিউয়ারদেরকে। ধরেন এই যে আপনি ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, এই যে ফাওয়া দেন, এই আমি ধরে খুশি না, জোরে লাগালাম। ও, এতে করে আমি জোরে দিচ্ছেন যা পারি দিছি। অনেকটা ভালো সেফটি একটা ব্যাপার আছে। হ্যাঁ, হাসতে নামবে। আর একটা সেফটি হলো কঙ্কার প্রত্যেকটা ডিপে আপনার নরমাল এন্ড ডিপ ভিডিও করতে পারবেন। ও আচ্ছা, নরমাল এবং ডিপ দুটোটা করা যাবে। ভিডিও করতে কনভার্ট। এই যে এখানে কনভার্ট, এই যে কোন লেখা আছে কনভার্ট। এই যে আপনার রেফ্রিজারেটর এন্ড ফ্রিজার, আপনি দুইটা কন্ট্রোল করে ব্যবহার করতে পারবেন। এই যে এখানে লেখা আছে রেফ্রিজারেটর ফ্রিজার ইন আউট। হ্যাঁ, আপনার দুইটাই আপনি ব্যবহার করতে পারবেন। আমি নরমাল ইচ্ছা করলে সবজি রাখতে পারবো। হ্যাঁ, রাখতে পারবেন। ওকে, এটা তো ভালো ফিচার ভাই। আপনি রোদার সময় আপনি শুধু ফল ফ্রুটস জুস রাখেন, কোরবানির সময় আপনি সব আইস করে ফেলান। আপনার মন মতো আমি আইস করতে পারবো। হ্যাঁ, মন মতো আপনি ইউজ করতে পারবেন। অর্থাৎ আমি এটা এই ডিপটা আমি নরমাল ইউজ করতে পারবো, ডিপ ইউজ করতে পারবেন, 2 in 1। হ্যাঁ, মানে নরমাল কনভার্ট করা যায়। আপনি ডিপ কনভার্ট করতে হবে, আপনি নরমাল কনভার্ট করতে পারবেন। আচ্ছা। হ্যাঁ, তো এর প্রাইসটা একটু বলে দেন তো ভাই। হ্যাঁ, এটা আমাদের তিনটা সাইজ হয়। আচ্ছা, 250 লিটার, 200 লিটার, 150 লিটার। আচ্ছা, হ্যাঁ, তো আমি তিনটা সাইজ বলে দিচ্ছি। তো প্রথম 250 লিটার। 250 লিটার রেট হলো আপনার 40,985 টাকা নেট। 250 লিটার 40,985 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে 32,400 টাকা। 250 লিটার 400 টাকা। 250 লিটার। তারপর আপনার 200 লিটার। 200 লিটার ফ্রিজ। এটা আপনার 200 লিটার। দেখেন, এটা 200 লিটার। হ্যাঁ, এই 200 লিটার। এটা 200 লিটার। রেট হলো 36,825। 36,825 টাকা রেট। ব্র্যান্ড থেকে কিন্তু দাম কমই আছে এবং মানও ভালো। ডিসকাউন্ট দাম পড়বে 29,000 টাকা। 29,000 টাকা। 200 লিটার ডিফ্রিজ 29,000 টাকা। 21% দিবেন না? 21%, 21। আচ্ছা। তারপরে এটা হলো আপনার 150 লিটার। 150। হ্যাঁ, সব সেম, জাস্ট সাইজে ছোট। হ্যাঁ, সাইজে ছোট। ছেড়ে দে ভাই। ছাড়েন। ওকে, এটা হলো আপনার 33,125 টাকা। 33,125 টাকা রেট। আপনার 33,125 আফটার 21% ডিসকাউন্ট আসবে। এটা 26,160 টাকা। 26,100 টাকা রাখা যাবে। 26,100 টাকা রাখা যাবে। যদি কেউ কঙ্কা টিভি চায়, ওটা তো 21% ডিসকাউন্ট থাকবে। কঙ্কা টিভিতে 21% ডিসকাউন্ট, 21% ডিসকাউন্ট আপনার প্রাইসের উপর না, কোম্পানি প্রাইসের উপরে। অনেকে মনে করে যে আপনি প্রাইস বসাই। না, আমি কেন বসাবো? আপনার 32 যেটা অ্যান্ড্রয়েড, হ্যাঁ, অ্যান্ড্রয়েড আপনার টিভি পাবেন। শুধু এটা হলো গুগল টিভি, এটা হলো অ্যান্ড্রয়েড টিভি। হ্যাঁ, যার দাম হলো 24,985 টাকা রেট। 24,985 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়েছে আপনার মাত্র 19,800 টাকা। 19,800 টাকা। 800 টাকা পাচ্ছেন আপনার একটা অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল গুগল টিভি 32 ইঞ্চি। 19,800 টাকা মাত্র। আচ্ছা, আর যদি কেউ 43 ইঞ্চি নেন, এই 43 ইঞ্চি ডিসপ্লে আমার আছে 43 ইঞ্চি। আচ্ছা, বলেন তো ভাই, এটা 43 ইঞ্চি কেউ নেন অ্যান্ড্রয়েড গুগল টিভি, এর দাম হলো কোম্পানি হলো 41,500 টাকা রেট। 41,500 টাকা রেট। 21% ডিসকাউন্ট দাম পড়বে মাত্র 32,800। 32,800 টাকা। 19,800, 32,800। 32,800 টাকায় কঙ্কা ব্র্যান্ডের 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভি। ভয়েস কন্ট্রোল অ্যান্ড্রয়েড গুগল টিভি। ওয়াও, দেখতে পারেন এইটা 43 ইঞ্চি। আর এটা আমি চালাইছি একটু আগে, ভিডিওর আগে। অনেক ফাস্ট ভাই, অনেক ফাস্ট। হ্যাঁ, র্যাম রোম অনেক ফাস্ট আছে। তারপর এখন আমরা কথা বলবো কঙ্কার নিয়ে। কঙ্কার যদি মাইক্রোওভেন চায়, মাইক্রোওভেন, ব্লেন্ডার, আদার্স প্রোডাক্ট আমরা 15% ডিসকাউন্ট দিয়ে দেবো। 15%। আচ্ছা, এবার গ্রি আমরা নিয়ে কথা বলবো। আচ্ছা, এখন আমরা গ্রি এসি নিয়ে। হ্যাঁ, গ্রি এসির আপনার আমাদের এখানে আপনার 1 টন, 1.5 টন, 2 টন হয়। 2 টন আছে এখানে। আচ্ছা, কেউ যদি 2.5 টন, 3 টন, 4 টন, 5 টন চায়, ওটা অর্ডার করলে আমরা দেওয়া যাবে। হ্যাঁ, ওই ক্ষেত্রে ওই এসি থাকবে একদম ফ্ল্যাট রেট থাকবে 25% ডিসকাউন্ট, আর কোনো অফার 15% ডিসকাউন্ট, আর কোনো অফার নাই।
15% ডিসকাউন্ট, সাথে কোনো অফার থাকবে না, ইনস্টলমেন্ট থাকবে, কিছু থাকবে না, আচ্ছা থাকবে না। আর যদি কেউ এই 1 টন 1.5 টন 2 টন এসিগুলো নেয় আমাদের থেকে, আমরা এখন দিতেছি আমরা 15% ডিসকাউন্ট এন্ড ফিটিং ফ্রি সারা বাংলাদেশ এনি প্লেস। হ্যাঁ, এনি প্লেসে ফিটিং ফ্রি। ওকে, যদি জাস্ট এখনকার জন্য, এটা কিন্তু আমি বলে দিই, ঘিরি এসি এরকম হয়ে যায়, এই মাসে এই মাস থাকবে একরকম, অন্য মাসে আরেকরকম হয়ে যেতে পারে, বাড়তে পারে, কমতে পারে। কিন্তু এটা আমি বিয়াজ বলে দিব, গরম চলে আসছে এখন, আমি বিয়াজ বলে দিব, যখনই আপনার ঘিরি এসি প্রয়োজন হবে, যে আমাকে একটা ফোন দিবেন, ফোন দিয়ে আপনি কয়েক জায়গাতে রেট নিয়ে আমাকে বলবেন যে ভাই এই রেট পাইছি, আরো কম রাখা যায় না, আমরা দেখবেন আরো কম রাখতে পারবেন। হ্যাঁ, কম রাখতে পারবো, এবং আমাদের থেকে রেট নিয়ে আপনি যাচাই করে দেখবেন, আমরা বেশি বলি না কম বলি, যখনই প্রয়োজন হবে যে ঘিরি এসি। ওকে, তো আমরা আজকে গ্রি এসির মডেলগুলো একটু দেখাই দেন, আর যেগুলো নাই এগুলো প্রাইসটা বলে দিই। এখানে আমরা শুধু রাখছি ইনভার্টারগুলো না, সব ইনভার্টার, সবগুলো ইনভার্টার, ওয়াইফাই আর ইনভার্টার। এই গ্রি এসি, গ্রি ফুল প্লাজমা, এটা হলো 1 টন, এটা হলো 1.5 টন, এটা হলো এই যে আপনার ওয়াইফাই আর ইনভার্টার 1.5 টন। আচ্ছা, ইনভার্টার, এটাও কুল প্লাজমা। তারপর 2 টনটা আপনি ইনভার্টার, এই যে গ্রি এসি, এই যে ইনভার্টার, এই যে ওয়াইফাই আর ইনভার্টার, সব ইনভার্টার আছে। ইনভার্টার, নন ইনভার্টার দেওয়া যাবে, আমাদের স্টক अवेलेबल আছে, এন্ড আমরা পাইকারি করে থাকি, বললাম আপনাকে। তো আপনার যদি কেউ 1 টন ইনভার্টার নেয়, 1 টন ইনভার্টার দাম হলো আপনার 58,400 টাকা রেট। হ্যাঁ, 15% ডিসকাউন্ট দাম পড়বে 49,600 টাকা। 49,600 টাকা 1 টন ইনভার্টার ওয়াইফাই স্মার্ট ওয়াইফাই। হ্যাঁ, সাথে তো আপনার ফিটিং ফ্রি আছে, হ্যাঁ, 1.5-2। হ্যাঁ 1.5 ফিটিং ফ্রি আছে, 2 ফিটিং ফ্রি আনা, তো ওই ফিটিং এর চার্জটা আমরা তাকে মাইনাস করে দিবেন। হ্যাঁ, ঠিক আছে। আর যদি কেউ 1 টন নেয় নন ইনভার্টার, দাম হলো 51,000 টাকা রেট। 51,000 টাকা রেট, ডিসকাউন্টে পড়বে আপনার 43,300 টাকা। 43,300 টাকা 1 টন। আর গ্রিলের সাথে যে অ্যাকসেসরিজ গুলো অনেক দামি অ্যাকসেসরিজ থাকে। হ্যাঁ, এখানে অলরেডি 10 ফিট আপনার পাইপ থাকবে, ক্লাম থাকবে, তারপরে এইগুলো থাকবে, কি বলে ওয়্যার থাকে, হ্যাঁ সবই থাকে। হ্যাঁ, আমাদের বক্সে যা আছে তাই থাকবে, ইভেন রিমোটের ব্যাটারি বন্ধ থাকে। সত্যি না ভাই? হ্যাঁ হ্যাঁ। এন্ড একবার এটা বলে দিই, এক ইনভার্টারের ওয়ারেন্টি হবে 10 বছর কম্প্রেসারের, 10 বছর। হ্যাঁ, আর নন ইনভার্টার ওয়ারেন্টি হবে 5 বছর। আপনি ওয়ারেন্টি কি আর পাবেন, সারা বাংলাদেশে ওয়ারেন্টি পাবেন। এখানে দেখা যাবে পারলে, এই যেখানে লেখা আছে 16649, 166 এই যে দেখেন 49 হেল্পলাইন, হ্যাঁ নিচে। তো এখানে এই সিজন থাকবে আপনার বাসায়, তো আপনি নিশ্চয়ই দেখবেন, হ্যাঁ নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, মানে এসির গাড়ি নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, হোম চলে যাবে। আচ্ছা, আর 1 বছরের ভিতরে দুটো ফ্রি সার্ভিস থাকবে, এন্ড ফ্রি সার্ভিস সব। আচ্ছা, তারপর 1.5 টন নিয়ে 1.5 টন আপনার আমাদের কাছে হয় ইনভার্টার 2টা মডেল হয়, এই একটা মডেল আর ওই যে একটা মডেল আমাদের এখানে আছে। হ্যাঁ, ওই মডেল একটু ময়লা বেশি পড়ে, এটা ময়লা কম পড়ে। আচ্ছা, হ্যাঁ, এটা তো ময়লা পড়েই না, কি ময়লা আকর্ষণ করে ধরে রাখতে পারে না। তো এটা হলো আপনার XFB, হ্যাঁ, এটা XFB মডেল আছে, XLMB আছে, XPUB আছে। হ্যাঁ, তো আমরা XFB মডেল দাম বলে দিচ্ছি, যেটা ইনভার্টার যেটা হলো 79,890 টাকা রেট। আপনার 15% ডিসকাউন্ট দাম পড়বে 67,900 টাকা। 67,900 টাকা, যেটা 79,890 টাকা রেট, যেটা ইনভার্টার, এটা ডিসকাউন্ট 67,900। আর একটা মডেল আছে আপনার XPUB, 18 XPUB ইনভার্টার, ওটার দাম হলো 78,400 টাকা রেট। ওটা আপনার ডিসকাউন্টের দাম পড়বে 66,600 টাকা, 66,600 টাকা। আর যদি নন ইনভার্টার নেয় 1.5 টন, ওটার দাম হলো 66,990 টাকা রেট। আপনার ডিসকাউন্টের দাম পড়বে 57,000 টাকা নন ইনভার্টার 1.5 টন যেটা। হ্যাঁ, তারপর 2 টনের কথা, 2 টনের সবই আপনার 2 টন ইনভার্টার আছে, যে কোনো মডেল সবগুলো 93,300 টাকা রেট, 93,290 টাকা রেট, সবগুলো মডেল 93,290 টাকা কোম্পানি রেট, ওখানে ডিসকাউন্ট 93,290 টাকা রেট। আপনার 15% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার 79,300 টাকা। 79,300 টাকা, 2 টন নন ইনভার্টার, যে কোনো মডেল, হ্যাঁ ইনভার্টার। আচ্ছা, আর যদি কোনো নন ইনভার্টার নেয়, নন ইনভার্টার 2 টন নন ইনভার্টার 81,990 টাকা রেট। আপনার 15% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার 69,700 টাকা। 69,700 টাকা, সাথে ফিটিং ফ্রি। আর যদি কেউ বেশি কোয়ান্টিটি মাল নেয়, ধরেন আপনি বলছেন না মসজিদ মাদ্রাসার জন্য কেউ কোয়ান্টিটি নেয়, অনেক অফিসের জন্য লাগে, যদি কেউ বেশি কোয়ান্টিটি নেয় তাদের জন্য ফিটিং ফ্রি, অ্যাঙ্গেল ফ্রি, ডেলিভারি ফ্রি, অ্যাঙ্গেল ফ্রি, যেটা স্টিল অ্যাঙ্গেল। সর্বনিম্ন কয় পিস একটা অর্ডার? সর্বনিম্ন 4 পিস। আচ্ছা, 4 পিস কোয়ান্টিটি হলে আমরা অর্ডার সব করে দেব ফ্রি। ওকে, ঠিক আছে। তো এখন আপনার বলে দেন, যেটা হচ্ছে একটু বড় সাইজ, যেগুলো একটু প্রাইস গুলো। হ্যাঁ, বলা যাবে না, বড় 5 টনটা একটু বলে দেন, বিশেষ করে 5 টনটা। বড় সাইজ বলতে আপনার যারা বললাম 2 টন মধ্যে আমাদের স্টক আছে। আচ্ছা, 2.5 টন হয়, 3 টন হয়, 4 টন হয়, 5 টনও হয়। সো আপনাকে আপনি সিলিং টাইপ যারা নেয়, মসজিদ মাদ্রাসা কলেজ সিলিং টাইপ যদি নেয়, কেউ নেয়, তো আপনার যদি বলে 3 টন,
হ্যাঁ 3 টন রেট হলো কম রেট হলো আপনার 1,76,000 টাকা, 1,76,000 টাকা রেট। আপনার ডিসকাউন্ট এরকম কিছু থাকবে না, ডাইরেক্ট বাটার রেট পড়বে 1.5 লাখ টাকা। 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা 3 টনেরটা, 3 টনেরটা সিলিং টাইপ। আচ্ছা। তো অনেকেই আসলে মসজিদে বিভিন্ন কমার্শিয়াল স্পেসে 5 টনটা লাগে, তো 5 টনটার প্রাইসটা কি মানে ইনশাআল্লাহ? 5 টন, হ্যাঁ 5 টনের সিলিংটা বড় ডিসকাউন্ট থাকবে ভাই, ওটা ডিসকাউন্ট থাকবে। 5 টন সিলিংটা বড় ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার দাম হলো আপনার 2.5 লাখ টাকা, মানে 2,49,990 টাকা রেট, মানে 2.5 লাখ টাকা, 10 টাকা ডিফারেন্স। হ্যাঁ তো ওটা আপনার ডিসকাউন্ট থাকবে, সর্বোচ্চ 50% ডিসকাউন্ট থাকবে, ওটার দাম পড়বে 2,12,500 টাকা। 2,12,500 টাকা। আসলে আর কিছু করবেন না? ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো কিছু করার জন্য। আর যদি কেউ পাইকারি নিতে চায়, হ্যাঁ পাইকারি নিতে চায়, ছোট দোকানদার বা অন্য ব্যবসায়ীরা আমাদের পাইকারি নিতে পারবেন। আমাদের কাছে ইউজ পরিমাণ এসি আছে, আপনারা সবসময় হোলসেল রেটে পাবেন, হোলসেল প্রাইসে পাবেন। আপনি যে প্রাইসটা বললেন 15%, যারা হোলসেল নেবে তারা একটু বেশি পাবেন, এটা মানে পার্সোনালি কথা বলে, এটা কথা বলতে হবে, কথা বলে আমরা হোলসেল রেটে দিয়ে দেব। তবে একটা কথা থাকবে ভাই, আপন ইলেকট্রনিক্স আপনি তো অনেক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, মসজিদ মাদ্রাসার জন্য কিন্তু ভাই সর্বোচ্চ প্রাইস, সর্বোচ্চ তখন না মসজিদ মাদ্রাসা কেউ নিলে তখন আমি তাদের দোকানদার মনে করে আমি ওই ডিসকাউন্ট দিয়ে দেব হোলসেল রেটে। শিওর শিওর। আচ্ছা যারা কথা বলে ভিডিও শেষে, সেটা হলো আমাদের নাম্বারটা সরাসরি শো করেন, দেখা যায় না আপন নাম্বার সহ দেখা যায় না, হ্যাঁ এই আমাদের নাম্বার। তো এই নাম্বার আমাদের অনেকে আমাদের ভিডিও নিয়ে এডিটিং করে কাস্টমারকে বোকা বানায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সবাই চেষ্টা করবেন, আমাদের অরিজিনাল আমাদের ফেসবুক পেজ আছে আপন ইলেকট্রনিক্স লিমিটেড নামে, ওইখান থেকে শো করবেন বা আমাদের শোরুমে আসবেন, এসে প্রোডাক্ট দেখতে পারবেন। বললাম তো যারা শোরুমে এসে দেখে নিয়ে যাবে তাদের গিফট আছে। আচ্ছা হ্যাঁ, আর যারা অনলাইন অর্ডার করবেন তারা আমাদের ফোন দিয়ে ভিডিও করে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন, প্রোডাক্ট না দেখে কেউ অর্ডার করবেন না। যেহেতু বর্তমানে প্রতারণা বেড়ে গেছে, হ্যাঁ এখন অ্যাডভান্সের ক্ষেত্রে অথবা যারা ঢাকার বাইরে থেকে নেবে সেক্ষেত্রে একটু বলে দেন। আচ্ছা বর্তমানে যেহেতু অনলাইনে অনেক চিটার বাটপার ভরে গেছে, একদম ভরে গেছে, হ্যাঁ দেখবেন একটা ফ্রিজের দাম 2 লাখ টাকা, ওরা দিচ্ছে 30,000 টাকা 25,000 টাকা। ওখানে আপনারা সহজে কেউ কান দেবেন না, আর কেউ অ্যাডভান্স করবেনই না। যদি সম্ভব হয় কেউ প্রোডাক্ট কিনবেন, যদি সম্ভব হয় শোরুমে ভিজিট করবেন, জি ভিজিট করে প্রোডাক্ট কিনবেন। যদি সম্ভব না হয় আপনি ভিডিও করে প্রোডাক্ট দেখবেন, ভিডিও করে প্রোডাক্ট দেখবেন, দেখার পর যদি অ্যাডভান্স করা হয় সর্বোচ্চ 1,000 টাকা, সর্বোচ্চ 1,000 টাকা। আপনি লস করলে 1,000 টাকা খান, এর বেশি খায়েন না, রাইট? দরকার হলে 1,000 টাকা খান, হ্যাঁ হ্যাঁ এর বেশি খায়েন না। আর আমরা ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিই, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিই, মানে প্রতারণা করতে না পারে। ঢাকা সিটির ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে ঢাকা সিটির ভিতরে হলে, কারণ আমাদের ঢাকা সিটির ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকা সিটির বাইরে আমরা অনলি ফর 1,000 টাকা অ্যাডভান্স নেব, অনলি ফর 1,000 টাকা কুরিয়ার চার্জ, 1,000 কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জ নিব, কুরিয়ার চার্জ দিব, ওই 1,000 টাকা অ্যাডভান্স নিব, ওটা নিয়ে আমরা কুরিয়ার করে দিব মাল। আচ্ছা ঠিক আছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপন ইলেকট্রনিক্সের যে ফেসবুক পেজটা আছে, এটা কিন্তু অনেক পপুলার একটা পেজ, এই পেজের লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনারা গিয়ে একটা লাইক করে দিবেন এবং আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে গিফট আছে ভাই, আছে, হ্যাঁ বললাম তো, যে সর্বনিম্ন 20টা শেয়ার করবে তাদের গিফট অবশ্যই আছে। অর্থাৎ আপন ইলেকট্রনিক্সের আপডেট ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে অবশ্যই 20টা ভিডিও কলের গিফট দিবেন, গিফট দিয়ে দিব, এটা মজাবান দিয়ে দিব, প্রোডাক্ট কিনা লাগবে না, খালি শেয়ার করে গিফট দিয়ে দিব। আর আমাদের অবশ্যই আপনার ভিডিও হোক আমাদের ভিডিও হোক, ভিডিওর নিচে আমাদের লোকেশন দেওয়া থাকে ভাই, লোকেশন সহ দেওয়া থাকে আমাদের শোরুমের, হ্যাঁ আপনি লোকেশন আসতে পারবেন, দেখতে পারবেন। ঠিক আছে ওকে। আমাদের শোরুম অবস্থিত হলো আপনার বলে দিই আবার, ধলপুর কমিউনিটি সেন্টারের, ধলপুর কমিউনিটি আমার ডান পাশে, আমার হাতের ডান পাশে ধলপুর কমিউনিটি সেন্টার, ধলপুর কমিউনিটি ঠিক পাশের বিল্ডিংটাই আমাদের উপর হলো, টপে হলো 1 জিম, আর নিচে হলো আমাদের কঙ্কা গিরি শোরুম। আর রাস্তার উপর আমাদের আরো শোরুম আছে, তো এটা হলো 1 ধলপুর কমিউনিটির পাশে এলো যে বিল্ডিংটা 7 তলা বিল্ডিং, নিচে আমাদের কঙ্কা গিরি শোরুম। আর দলপুর সেন্টার কমিশনের অবস্থান হলো আপনার গোলাপবাগ মাঠের পিছনে, গোলাপবাগ মাঠ অবস্থিত সাদাবাদ হলো যাত্রাবাড়ি থানা, ঢাকার মানে ঢাকার ভিতরে যাত্রাবাড়ি সাদাবাদ